আসসালামু আলাইকুম। নদী মানে আমাদের কল্পনা ভেসে ওঠা প্রবাহমান জল, ঢেউয়ের খেলা আর কোলাহল শব্দ। কিন্তু যখন নদীর পানি শুকিয়ে যায় তখনও সেই নদী তার সৌন্দর্য হারায় না। তাই খুব কাছ থেকে না দেখলে বোঝা যায় না। শুকনো নদীর বুকে জেগে ওঠা বালুর প্রকৃতির এক ভিন্ন রূপ, এক নীরবতা, অথচ গভীর সৌন্দর্যে প্রকাশ পায়। পানি শূন্য নদীর বুকে সোনালি বালু ছড়িয়ে থাকে বিশাল ক্যানভাসের মতো। সূর্যের আলো পড়লে সেই বালু ঝিলমিল করে ওঠে, যেন প্রকৃতি তার নিজ হাতে আলো দিয়ে আঁকছে ছবি। হালকা বাতাস বালুর উপরে তৈরি হয় ঢেউয়ের মতো নকশা, যা নদীর পূর্ণ ঢেউয়ের স্মৃতি মনে করিয়ে দেয়। এখানে কোনো শব্দ নেই, শুধু আছে এক গভীর প্রশান্তি। বালুর চরে উপর হাঁটলে আলাদা এক অনুভূতি লাগে। খালি পায়ে নরম বালুর হাঁটার আনন্দ অন্যরকম, যা ভাষায় প্রকাশ করা কঠিন। প্রতিটি পথচারণায় মনে হয় প্রকৃতির আমাদের খুব কাছ থেকে ছুঁয়ে দেখছি। শহরের কোলাহল, জীবনের ব্যস্ততা, সবকিছু যেন বালুর উপরে দাঁড়িয়ে ধীরে ধীরে মিলিয়ে যায়। শুকনো নদী শুধু শূন্যতার প্রতীক নয়, এটি অপেক্ষার গল্প বলে। এই নদী জানে সময় এলে সে আবার ভরে উঠবে জলে, বালুর চর তখন হারিয়ে যাবে ঢেউয়ের নিচে। কিন্তু এই সময়ের সৌন্দর্য স্মৃতি থেকে যাবে না। তাই শুকনো নদী আমাদের শেখায় সব সৌন্দর্যে যে শব্দে ভরা হতে হবে তা নয়। নীরবতা অনেক সময় সময়ের গভীরতা কথা বলে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.